ওং নমো সরস্বত্যৈ নমঃ। বিদ্যার দেবী, জ্ঞানের দেবী বীণাপাণি মা সরস্বতী সকলকে জ্ঞান, বুদ্ধি ও শুভবুদ্ধি দান করুন। আজ আমরা শুনব মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে পালিত মা সরস্বতীর পবিত্র ব্রত কথা। যে ব্রত পাঠ করলে অজ্ঞানতার অন্ধকার দূর হয় আর জীবনে আসে বিদ্যার আলো। প্রাচীনকালে এক গ্রামে এক ধার্মিক ব্রাহ্মণ ও তার পত্নী বাস করতেন। তারা ছিলেন অত্যন্ত সৎ, ধর্মপরায়ণ এবং ভগবত ভক্ত। কিন্তু বহু বছর কেটে গেলেও তাদের কোনো সন্তান ছিল না। এই দুঃখে তারা কখনো ঈশ্বরকে দোষ দেয়নি, বরং মনে মনে ভাবতেন, সবই ঈশ্বরের ইচ্ছা, আমরা নিষ্ঠার সঙ্গে দেবীর আরাধনা করব। ব্রাহ্মণ দম্পতি প্রতিদিন ভোরে স্নান করে মা সরস্বতীর নাম জপ করতেন। বিশেষ করে তারা চাইতেন, হে মা, সন্তান না দিলেও আমাদের অজ্ঞানতা দূর করো। একদিন এক সাধু তাদের বললেন, মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে মা সরস্বতীর ব্রত ও পূজা করলে দেবী নিশ্চয়ই প্রসন্ন হবেন। সেই বছর মাঘ মাস এলো। শুক্লা পঞ্চমীর দিনে ব্রাহ্মণ দম্পতি শুদ্ধ চিত্তে ব্রত গ্রহণ করলেন, সাদা বস্ত্র পরিধান করলেন, নিরামিষ আহার গ্রহণ করলেন, সংযম ও ব্রহ্মচর্য পালন করলেন। একটি পরিষ্কার স্থানে মা সরস্বতীর প্রতিমা স্থাপন করে সাদা ফুল, দই, খই, ফল, চাল ও মিষ্টান্ন নিবেদন করলেন। বই, খাতা, কলম ও বাদ্যযন্ত্র মায়ের চরণে রেখে প্রার্থনা করলেন, হে বিদ্যার দেবী, আমাদের জীবন থেকে অন্ধকার দূর করো। সেই রাত্রে ব্রাহ্মণ স্বপ্নে দেখলেন, শ্বেত পদ্মাসনা মা সরস্বতী বিনা হাতে আবির্ভূত হয়েছেন। মৃদু কণ্ঠে দেবী বললেন, তোমাদের নিষ্ঠায় আমি প্রসন্ন। আগামী দিনে তোমাদের গৃহে বিদ্যার আলো আসবে। এই ব্রত নিয়মিত পালন করবে এবং অন্যদেরও পালন করতে বলবে। কিছুদিনের মধ্যেই ব্রাহ্মণ পত্নীর সন্তান সম্ভবা হলেন। সময় হলেই এক পুত্র সন্তানের জন্ম হলো। সেই শিশু ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী, শান্ত ও বুদ্ধিমান ছিল। বিদ্যা শিক্ষায় সে সকলকে অবাক করে দিল। লোকেরা বলল, এ যে মা সরস্বতীর আশীর্বাদ। এরপর থেকে সেই গ্রামেই নয়, চারিদিকে এই ব্রত প্রচলিত হয়ে গেল। বিশ্বাস করা হয়, ছাত্রছাত্রীরা এই ব্রত পালন করলে পড়াশোনায় উন্নতি হয়, শিশুদের বাকশক্তি বৃদ্ধি পায়, শিল্পী, গায়ক, লেখকদের সৃজনশীলতা বাড়ে, জীবনের জড়তা ও অজ্ঞানতা দূর হয়। এই জন্যই আজও আমরা মাঘ মাসের শুক্লা পঞ্চমীতে মা সরস্বতীর পুজো ও ব্রত পালন করি। ভক্তি, বিশ্বাস ও শুদ্ধ মন থাকলে মা সরস্বতী কখনো কাউকে খালি হাতে ফেরান না। চলুন আমরা সবাই প্রার্থনা করি, হে মা, আমাদের অজ্ঞানতা দূর করো, সদ্বুদ্ধি ও শুভ জ্ঞান দান করো। ওং নমো সরস্বত্যৈ নমঃ।